আজকে আমি আপনাদের সামনে মুরগির বাচ্চার লাইভ ওজন দিয়ে দেখাচ্ছি। আমার মুরগির বাচ্চাগুলি 2 কেজি থেকে 2.5 কেজি পর্যন্ত হয়ে গেছে 30 দিন বয়সে। শুধু আপনারা অনেকেই জানেন না যে ব্রয়লার মুরগি আসলে কত দিনে কতটুকু ওজন হয়। ঠিক সেই জন্যই আমার এই ভিডিওটি করা, যাতে আপনি বুঝতে পারেন যে মুরগির বাচ্চার গ্রোথ কেমন হয় বা তাদের কতদিন সময় লাগে বাচ্চাগুলি বিক্রির উপযুক্ত করতে। দেখতে পাচ্ছেন আমার বাচ্চার বয়স আজকে 30 দিন। এমনকি এই 30 দিনে মুরগিগুলি 2 কেজি থেকে 2.5 কেজি পর্যন্ত হয়ে গেছে। এখন নিশ্চয়ই আপনাদের মনে একটি প্রশ্ন আসতেছে, সেটা হচ্ছে এই 2.5 কেজি করতে আমার মুরগির বাচ্চাগুলি মোট কতটুকু খাবার খাইছে, তাই না? তাও আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিই। আমি এবার 50টি মুরগির বাচ্চা নিয়েছিলাম। 50টি মুরগির বাচ্চাতে আপনার 150 কেজি খাবার খাইছে। খাবার খাওয়ার পরে বাচ্চাগুলি 2 থেকে 2.5 কেজি পর্যন্ত হয়ে গেছে। আসলে বাচ্চাগুলির প্রত্যেকটি কিন্তু নির্দিষ্ট ওয়েট আছে, তারা নির্দিষ্ট পরিমাণেই খাবার খাবে, তারপরেই বাচ্চাগুলি বিক্রির উপযুক্ত হবে। যেমন 50টি মুরগির বাচ্চা 150 কেজি খাবার খাবে, তাহলে এটা বিক্রির উপযুক্ত হয়ে যাবে। আমি আর সর্বোচ্চ 2-4 দিনের মধ্যেই আমার মুরগিগুলি বিক্রি করে দেব, কারণ এখন মুরগির বাজার ভালো। এখন বর্তমানে মুরগির বাজার পাইকারি বাজার যাচ্ছে 180 টাকা কেজি। তো আমি অল্প কিছুদিনের মধ্যেই মুরগিগুলি বিক্রি করে দেব। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আপনাদের জানাই দেব যে আসলে মুরগির বাচ্চাগুলি কতটুকু ওয়েট হইলো এবং কি দামে বিক্রি করলাম, এমনকি আমার লাভ কত টাকা হইলো। আমি বিস্তারিত A to Z, আমি শুরুতেই আপনাদের বলছি, ব্রয়লার মুরগি পালনের A to Z ধারণা আমি আপনাদেরকে দেব। আসলে ধারণা দেব কি, আমি নিজে যেটুকু করতেছি আমি সেটুকুই বলবো। আমি আপনাদের সাথে লাইভ কিন্তু এগুলা করতেছি, আমি সেগুলাই আপনাদেরকে শেয়ার করবো, বলবো যে আসলে বাচ্চাগুলির কি কি ঝুঁকির মুখোমুখি হইতে হয়, কি ওষুধ খাওয়াইতে হয়, কিভাবে লালন পালন করতে হয়, লাভ কেমন লস কেমন। আমি শুধু এগুলোই আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমি আপনাদের অগ্রিম একটি কথা জানিয়ে রাখি, আমি সামনে মাসের প্রথম সপ্তাহের দিকেই আবারও ব্রয়লার মুরগির বাচ্চা উঠাবো। এবার ইচ্ছা আছে 50টার থেকে বেশি উঠাবো, এবং কি আমি কিভাবে বাচ্চাগুলি লালন পালন করি শুরু থেকে শেষ পর্যন্ত আমি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আরও আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে থাকেন। দেখুন আমার 2টি মুরগির বাচ্চার ওয়েট প্রায় 4 কেজি 700 গ্রাম হয়ে গেছে। এটা গড় ওজন আর কি।